Assalamu alaikum, welcome back to my channel. It's about 8 o'clock in the morning and I sent my niece to school and then I came back home. I started making breakfast for my brother and my mom and for myself as well. বাসায় হাতে বানানো পরোটা ছিল সেটা আমি ভেজে নিচ্ছিলাম। পরোটাটা ভাজতে আমার এত সময় লেগেছে কারণ আমি একটু মোটা করে বানিয়েছিলাম তো তাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দুইটা রেসিপি। একটা হচ্ছে চিংড়ি মাছের ভুনা আর একটা হচ্ছে দই। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, মিষ্টি দই। লাস্ট টাইম আপনাদেরকে দেখিয়েছিলাম মিষ্টি দই, বাট রেসিপি বলি নাই। বাট আজকে আমি আপনাদেরকে রেসিপি দিব। It's pretty simple. If you follow my recipe, you're gonna get the same result. সকাল সকাল উঠে এগুলো ধুতে কার ভালো লাগে বলেন? I lost my appetite while washing these. Just kidding, but it was a way to wake me up. After this, I finished my breakfast and went straight to frying shrimp. চিংড়ি মাছের ভুনার জন্য শ্রিম্পটাকে আগে ভেজে নিচ্ছি। এই শ্রিম্পটাকে হলুদ আর লবণ দিয়ে মিক্স করা হয়েছে। এখন সবগুলো ফ্রাই করে নিব। শ্রিম্পটা ভেজে রান্না করলে যা মজা লাগে, oh my goodness. Chingri bhuna is one of my favorite dish and I would literally eat it every day. Like I don't care what other thing, but I would literally eat it every day. আমি কিছুদিন আগে মার্শালে গিয়েছিলাম, সেখান থেকে আমি এই wooden utensils কিনে নিয়ে এসেছি। These were the only ones left, so I had to get them. These are really beautiful, so I had to get my hands on them. Since it comes in set, I had to get them and look at them. They're so beautiful. It's in rose gold as well. It comes in 6. These are like different shapes for different uses. Can't wait to use them. চিংড়ি মাছ এখানে ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজগুলো একটু বেশি দিয়ে দিচ্ছি কারণ এই পেঁয়াজগুলো shrink করবে, so the more you put, the more it's gonna shrink. Of course, some people might hate too much onions, but it's fine for us. এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এটাকে ভালো করে এভাবে মিক্স করে নিব। এই চিংড়ি ভুনা বাড়িতে খেতে সবাই পছন্দ করে, তাই মা এটা বানাচ্ছে আজ। দিয়ে দিয়েছে আদা রসুন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছে ধনে জিরে গুঁড়ো। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা একটু সময় লাগবে হতে কারণ এই অনিয়ন্সগুলো সহজে মেল্ট হতে চায় না। এই শ্রিম্প ভুনাটা আপনারা স্মল শ্রিম্প দিয়েও করতে পারেন, ইটস নট আ বিগ ডিল। এটাতে এখন টমেটো দিব, সেটা আমরা অলরেডি ফ্রোজেন করা ছিল আর আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিচ্ছি ফ্রোজেন টমেটো। এটা হচ্ছে আমাদের গাছের টমেটো। আপনারা ফ্রোজেন যেটাই দিবেন খাবারে সেটা মেক শিওর করবেন যেন ফ্রোজেনটা আপনারা দিয়ে দিবেন খাবারে, এটাকে বের করে রেখে দিবেন না, নাহলে পানি ছেড়ে দিবে। It's better to cook it while it's frozen. I'm not a pro at cooking, so don't mind how I stir the food. এখন এটাকে আমি ঢেকে দিয়ে দেব। কিছুক্ষণ এটাকে ঢেকে রাখবো যেন পেঁয়াজটা মেল্ট হয় আর আমাদের পানি অ্যাড করতে হয়নি, এই পেঁয়াজ থেকেই পানি উঠেছে। এখানে পেঁয়াজের অনেক জুস আছে, তাই পানি অ্যাড করতে হয়নি। And since এটা ভুনা, I think it's better you don't use water. এটাকে আবার ঢেকে রেখে দিব। মাশাআল্লাহ, look at the color, it's so beautiful. আমাদের শ্রিম্প ভুনা অলমোস্ট ফিনিশ। এখন এটার মধ্যে মরিচ দিয়ে দিচ্ছি, সাথে ফ্রোজেন ধনেপাতা দিয়ে দিচ্ছি। I will be mixing this for the last time. এভাবে দেখতে কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে আর খেতে তো আরও মজা। Absolutely the best. My shrimp lovers, where you at? You guys better try this out or else you'll be missing out. এটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন কারণ এটা অনেক সিম্পল অ্যান্ড ইজি ডিশ, যে কেউ বানাতে পারবে। It's my first time making this along with my mother, so next time inshallah I'll be able to make it by myself. Wow, just look at the color. It's really yummy. I will be showing you guys how to make Mishti doi. এখানে 4 লিটার মিল্ক নেওয়া হয়েছে, এটাকে আমি 3 লিটার করব। এটাকে বেশি জাল দিব না কারণ আমি বেশি মিল্ক নেইনি আজকে।
আপনারা হয়তো ভাববেন যে কেন বাসায় এত মিষ্টি জিনিস বানানো হয় আর কেন আমরা এত মিষ্টি খাই। অ্যাকচুয়ালি টু বি অনেস্ট, আমাদের বাসায় মিষ্টি অল্পই খাওয়া হয় কারণ মাই মম ইজ ডায়াবেটিক, আর আমাদের বাসায় মিষ্টি এতটা খাওয়া হয় না আর পছন্দ করি না, বিকজ ইটস টু সুইট অ্যান্ড ইটস নট গুড ফর ইয়োর হেলথ। বাট আজকে এই মিষ্টি দই আমি আপনাদেরকে ব্রাউন সুগার দিয়ে করে দেখাবো। এখানে টক দই অলরেডি বের করা হয়ে গেছে, এটাকে ছেঁকে নিচ্ছি, so the water is draining out. This is like one of the main ingredient that makes the doi more, like it makes the doi more thick. মিল্কটাকে every 5 minutes এভাবে নেড়ে দিতে হবে। সিন্স আমি অল্প মিল্ক ইউজ করেছি, আমি এখন দিয়ে দিচ্ছি concentrated milk 1 can. এই কনসেন্ট্রেটেড মিল্ক অ্যাকচুয়ালি সুইট না, তাই আমরা এটা ইউজ করেছি আজকে। Along with this দিয়ে দিচ্ছি 2 spoon, like big 2 spoon of গুঁড়া দুধ। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে until everything is blended together. So as I was saying, brown sugar is actually better than white sugar. Brown sugar fat কম, আর যাদের ডায়াবেটিস আছে তারা এটা খেতে পারবে, and I prefer everyone actually should eat brown sugar instead of white one. আমার মা মিষ্টি দইটা খেতে অনেক পছন্দ করে, তাই তার জন্য ব্রাউন সুগারটা ইউজ করা হয়। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 1 cup brown sugar. We usually get the big pack at Costco. মিল্কটাকে আমি every 5 minutes পর পর নেড়ে নিয়েছি যেন এটাতে সর না ওঠে আর এটা যেন বসে না যায়। লাস্টলি এটাকে 2বার বলক দেওয়া হয়েছে এটাকে বন্ধ করার আগে। I would give an estimate time of how long I was stirring this for. So every 5 minutes I was stirring, and I think it took about an hour. মিল্কটাকে জাল দিতে আমার 1 ঘন্টার মতো লেগেছে। সো মিল্কটা জাল দেওয়া হয়ে গেছে, আমি এখন স্টোভটাকে অফ করে দিচ্ছি। এটাকে অফ করে আমি এটাকে কুল ডাউন করতে রেখে দিব। আমি এখন টক দইটাকে হুইস্কার দিয়ে হুইস্ক করে নিচ্ছি। এটাকে হুইস্ক করে ভালো করে মিশিয়ে এটার মধ্যে আমি মিল্কটা দিয়ে দিচ্ছি। মিল্কটাকে ভালো করে টক দইয়ের সাথে মিশিয়ে নিতে হবে, না হলে টক দইটা এতটা সুন্দর হবে না। এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন এটাকে আমি বড় প্যানের মধ্যে ঢেলে দিব, and then I will do the same thing again, which is বড় প্যানের মধ্যে যে মিল্কটা আছে সেটার সাথে এগুলো মিক্স করে নিব। আপনাদের মেক শিওর করতে হবে যে টক দইটা যেন মিল্কের সাথে ভালোভাবে মিক্স হয়। এখানে আমার মা আমাকে হেল্প করে দিচ্ছে কারণ আমি একা হাতে এগুলো করতে পারবো না। আপনাদেরকে বলতে ভুলে গেছি, আজকে আসলে অনেক ঠান্ডা ছিল, গরম ছিল না আর রোদও ছিল না। সো এটা আমরা আজকে স্টোভ ওভেনের মধ্যে এটাকে আমরা কিপ ওয়ার্ম করব ফর 2 to 3 hours. আপনারা যদি চান আরও বেশি সময় রাখতে পারেন, বাট আমরা অ্যাট লিস্ট 3 hours রেখেছি। মা একটা একটা করে স্টোভের মধ্যে দিয়ে দিচ্ছে। আমি এই ওভেনটাকে অলরেডি কিপ ওয়ার্মের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন নিচে হিট জ্বলে আছে। ওভেনটাকে এখন আমি ক্লোজ করে দিচ্ছি, আর এখন বাজে অলমোস্ট 2 o'clock। আমি বিকাল 4:30-এ ওভেনটা খুলে দেখছিলাম যে দইটা হয়েছে কিনা। আমি আরও 1 ঘন্টা অপেক্ষা করেছি, যখন 5টা বেজেছে তখন আমি ওভেনটাকে অফ করে দিয়েছি আর একটা একটা করে বের করে নেওয়া হয়েছে। মাশাআল্লাহ, দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। আর আপনারা যখন বের করবেন এটা ওভেন থেকে, দইটা নরম থাকবে, সো টেনশন করবেন না। এটাকে বের করে 10 মিনিটসের জন্য এটাকে কুল ডাউন করতে দিবেন, অ্যান্ড দেন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে ফর অ্যাট লিস্ট অ্যান আওয়ার অর 2। মাশাআল্লাহ, দেখুন কালারটা কি সুন্দর। আমাদের ব্রাউন সুগার দেওয়াতে এই কালারটা একটু ইয়েলোইশ হয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে দইটা এখনও নরম আছে। এটা ফ্রিজে রেখে দিলে এটা সেট হয়ে যাবে, সো নো নিড টু ওয়ারি। দই বানাতে বানাতে বিকাল হয়ে গেছে আর আমি এখানে নিসার জন্য ওর স্কুলের খাবার রেডি করছি।
এটা আমি আবার সকালকে এয়ার ফ্রায়ারে ভেজে দিব। এখানে ভাবি রাত্রের খাবার রেডি করছে আর কাজে যা খাবার নিয়ে যাবে সেটা রেডি করে নিচ্ছে। এখানে ডিম ভেজে নিয়েছে, এক সাইডে ডিম হচ্ছে আরেক সাইডে হচ্ছে বড়িরো tortilla, এটা হচ্ছে ভেজে নিচ্ছে, বলতে পারেন রুটি। এই দুটো একসাথে মিক্স করে এটাকে এগ র্যাপ বানাবে। চিজ তো ভোলা যাবে না, কারণ এগ র্যাপ চিজ ছাড়া হবে না। এগ র্যাপটা বানাতে চিজ লাগবে আর সাথে তো এগ অফকোর্স লাগবে। আর এটাকে এখানে ফোল্ড করে নিবে। এটা ওভেনে যদি গরম করে খান এটা অনেক মজা লাগবে, কারণ চিজটা মেল্ট হয়ে যাবে। এগুলো মোস্ট অফ দ্য টাইম বাড়িতে বানিয়ে খাই আমরা। মাশাআল্লাহ, দেখুন কালারটা অনেক সুন্দর একটা কালার এসেছে। আপনাদেরকে কিভাবে বলবো, এইটা অনেক thick হয়েছে। আর দেখছেন আমি এটা নড়াচ্ছি তারপরও এটা মুভ হচ্ছে না। এখানে মা এটা কেটে দেখাচ্ছে। ওয়াও, দইয়ের ভিতরটা সাদা বাট উপরে একটা বাদামি কালার এসেছে। উপরের লেয়ারটা অনেক thick, আপনারা দেখেন। এই thick লেয়ারটা খেতে অনেক মজার। আর বলতেই হবে যে বাড়ির দই খেতে অনেক মজা। দোকান থেকে কিনে আনা দইয়ের থেকেও বাড়ির দই অনেক মজা। আপনারা যদি আমার স্টেপসগুলো ফলো করেন আপনাদের দইও এরকম হবে। আপনাদেরকে বলে বোঝাতে পারছি না এই দইটা খেতে যা মজা হয়েছে, আমি এটা প্রতিদিন খাই এখন। দ্য সুইটনেস ওয়াজ পারফেক্ট, ওভার সুইট হয়নি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।